আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি ওয়ালটন 28 ইঞ্চি এলইডি টিভি এসেছে। টিভিটির সমস্যা, টিভিটি চালু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের টিভিটি স্ট্যান্ড বাই অন হয়েছে। টিভিতে আলো এসেছে, সাউন্ডও চলে এসেছে। দেখুন, হালকা হালকা দাগ দাগ দেখা যাচ্ছে। দেখুন, তো দাগ দাগ সমস্যাটি কোথায় থেকে হচ্ছে এবং কিভাবে সমাধান করা যায় সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, কিছু সময় পর দাগ দাগের যে উজ্জ্বল দাগ দাগটা কিন্তু আরও উজ্জ্বলতা বাড়ছে। দেখুন, পুরো স্ক্রিনটাই কিন্তু দাগ দাগ দেখাচ্ছে। আমরা টিভিটি খুলে নিয়ে ভোল্টেজগুলো মেপে দেখে তারপরে সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। টিভিটির সমস্যা সমাধান করার জন্য টিভিটি খুলে নিয়েছি। এখন আমাদের কিছু ভোল্টেজ পরিমাপ করে দেখতে হবে ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। সমস্যাটি প্যানেলের সাথে সংযুক্ত। তো আমরা প্রথমেই প্যানেলটি ভোল্টেজটি ঠিক মতো যাচ্ছে কিনা এটি মেপে দেখার চেষ্টা করব। ভোল্টেজ পরিমাপের জন্য একটি ডিজিটাল মিটার নিয়েছি। মিটারের নেগেটিভটি আমি নেগেটিভে লাগিয়ে নিচ্ছি। এসি কোডটি ইন করে নিলাম। আমাদের স্ট্যান্ড বাই লাইট কিন্তু জ্বলে আছে। স্ট্যান্ড বাইটি অন করে নিচ্ছি। টিভিতে আলো চলে এসেছে। মিটারটি 200 ভোল্টে সিলেক্ট করা আছে। দেখুন, 200 ভোল্টে সিলেক্ট করে নিয়েছি। আমরা ইনপুট ভোল্টেজটি প্রথমে মেপে দেখব। ইনপুট ভোল্টেজ আমাদের 12.1 দেখাচ্ছে। দেখুন, 01 ইনপুট ভোল্টেজ ঠিক আছে। এরপরে আমরা মেপে নিচ্ছি ভিজিএইচ এবং ভিজিএল। আমাদের ভিজিএইচ 26.0 দেখাচ্ছে এবং ভিজিএল ভি অফ -7.9 দেখাচ্ছে। ডিভিডিডি 3.3 দেখাচ্ছে। এই যে আমাদের ডিভিডিডি। ভি অন 24.1 ভোল্ট দেখাচ্ছে। ভি অন। যাই হোক, ভোল্টেজগুলা মেপে দেখলাম আমাদের প্রায় ভোল্টেজগুলাই ঠিক আছে। ভোল্টেজগুলো ঠিক থাকার পর আমাদের পরবর্তী যে কাজটি আমরা করছি, আমরা দেখব যে দেখুন কপ আছে, এগুলা সোর্স কপ। এই কপগুলো কোথাও পুরা আছে কিনা এটা আমাদেরকে আগে দেখে নিতে হবে। পুড়ে গেছে কিনা বা ফায়ার করছে কিনা কোথাও দেখার জন্য আমি টিভিটি অফ করে নিচ্ছি এবং আমাদের এলভিডিএস যে কেবলটি আছে এটি খুলে নিচ্ছি। ত্রিকোণ বোর্ডটি যদি উল্টিয়ে নেই, ত্রিকোণ বোর্ডটি এভাবে উল্টানো যাচ্ছে না, আমাদের ডিসপ্লেটি খুলে নিতে হবে।
টিকন বোর্ডটি উল্টিয়ে নিয়েছি। আমাদের দেখতে হবে যে কোনো সোর্স কপ পড়েছে কিনা। এটা পড়ে নিই, এটা পড়ে নিই, এটাও কিন্তু পড়ে নিই, এটাও পড়ে নিই। আমাদের সম্পূর্ণ কপগুলো ওকে আছে। আমরা ডিসপ্লে খুলে আমাদের যে গেট কপ আছে, গেট কপে ঠিকমতো ভোল্টেজগুলো এবং সিগন্যালগুলো যাচ্ছে কিনা সেগুলো আমাদেরকে পরিমাপ করে দেখতে হবে। আমাদের 28 ইঞ্চি প্যানেলে গেট কপগুলো কিন্তু আছে। তো প্যানেলে ভোল্টেজগুলো মাপতে হলে আমরা যদি কপগুলো এভাবে ভাঁজ করে উল্টা করি, তাহলে এখানে যে কপ বন্ডিং করা আছে, বন্ডিংটা লুজ হয়ে যেতে পারে। তো আমাদের ডিসপ্লেটা এখান থেকে তুলে উল্টায় নিতে হবে ডিসপ্লেটা, তাহলে আমাদের পরিমাপ করা সহজ হবে। ডিসপ্লে উঠিয়ে নিয়ে এখানে একটি কাঁচ বসিয়ে নিচ্ছি, এক্সট্রা গ্লাস। এক্সট্রা গ্লাসের উপরে আমি ডিসপ্লেটি বসিয়ে দিচ্ছি। আমাদের সোর্স কপের নাম্বার দেখুন, দেখা যাচ্ছে 8656 8656F cy50। দেখুন আমাদের সোর্স কপের নাম্বারটি হচ্ছে 8656F cy50। আমাদের কপ নাম্বারটি জানার পরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই কপ নাম্বারের যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এখানে 1 2 3 নিচে আছে 1 2 3 6টা টেস্ট পয়েন্ট। আর এদিকে দেখুন 1 2 3 4 নিচে আছে 1 2 3 4 5 1 2 3 4 5 5টি টেস্ট পয়েন্ট। আমাদের যে কপের নাম্বারটি আছে 8656F এবং cy50, কপ নাম্বারগুলো গুগলে কিন্তু আপনারা সার্চ দিলেই এর ডাটাশিটটি পেয়ে যাবেন। তারপরেও আমি বলে দিচ্ছি, দেখুন এখানে যে আমাদের এই টেস্ট পয়েন্টে আছে, এটি হচ্ছে V1 অর্থাৎ VGH এর যে V1, তারপরে আছে V অফ VGL, তারপরে আছে আমাদের VCOM, এটাও আছে VGL এরই। আর নিচে আছে আমাদের নিচে আছে, এটা হচ্ছে একটি সিগন্যাল, যে কোনো একটি সিগন্যাল হতে পারে, এটি আমার জানা নেই। তারপরে আছে XAO, এটি হচ্ছে XAO। তারপরে 3 নম্বর এটা আছে CPV। তারপরে আছে 4 নম্বর STV ইন, এটিও একটি সিগন্যাল, এটিও আমার জানা নেই, আমি গুগলে সার্চ দিয়ে পাই নাই। তো আর এপাশে আছে হচ্ছে এইটা আছে হচ্ছে VGL, আর এইটা আছে হচ্ছে ডিভিডিডি যে ভোল্টেজটি। আর এই টেস্ট পয়েন্টে আছে, অর্থাৎ এই পাশের 1 নম্বর, এই 2 নম্বর, এটি হচ্ছে ওই। তারপরে আছে এই টেস্ট পয়েন্টে আছে STV আউট।
আপনারা গুগল থেকে সার্চ দিলেই এই কপটির ডাটা শিট পেয়ে যাবেন এবং আমাদেরকে এর যে উপরে যে কালারটি করা আছে, যে লাইনটি ঢাকা আছে রং দিয়ে, এটি কিন্তু ঘষে ঘষে আমাদের লাইনটি বের করে তারপরে ভোল্টেজটি মাপতে হবে। তো আমি কিছু দিয়ে এইভাবে ঘষে নিয়ে তারপরে এটি ঝালাই করে রং লাগিয়ে নিয়ে আপনাদেরকে ভোল্টেজটি মেপে দেখাচ্ছি। দেখুন, আমি এগুলো পরিষ্কার করে এদিক দিয়ে রং লাগিয়ে নিয়েছি। ভোল্টেজগুলো আমি মেপে দেখেছিলাম, আমাদের ভিজিএইচ, ভিজিএল, ভিকম এগুলো ভোল্টেজ সবই ঠিক আছে। এক্স এও এটাও ঠিক আছে। তো আমাদের যে ভোল্টেজটি মিসিং পেয়েছি আমি cy50 এবং STV এগুলো মিসিং পেয়েছি। তো পরিমাপ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের V1 যে ভোল্টেজটি দেখুন, আমাদের V1 ভোল্টেজটি 24.2 ভোল্ট দেখাচ্ছে। আমাদের টিকন বোর্ডে যে ভোল্ট দেখিয়েছিল সেই ভোল্টেজই কিন্তু দেখাচ্ছে। তো আমাদের ভি অফ যে ভোল্টেজটি -7.9 দেখাচ্ছে, এই ভোল্টেজটিও আমাদের ঠিক আছে। তারপরে আমাদের ভিকম যে ভোল্টেজটি, কিন্তু 7.76 ভিকম ভোল্টেজটিও আমাদের ঠিক আছে। তারপরে যে ভোল্টেজটি দেখুন -7.7 এটিও কিন্তু ঠিক আছে। তারপরে আমাদের এটি হচ্ছে একটি সিগন্যাল ভোল্টেজ, এখানে 0 ভোল্ট। তারপরে আছে আমাদের XAO তে আছে 3.0 ভোল্ট, ঠিক আছে। তারপরে আছে আমাদের cy50 তে 0.05 দেখাচ্ছে, এখানে 1.3 ভোল্ট থাকার কথা। এই ভোল্টেজটি আমরা মিসিং পাচ্ছি। cy50 ভোল্টেজটি মিসিং পাচ্ছি। STV ইন এবং cy50 এই দুটি কানেকশন মিসিং পেয়েছি। তো এই দুইটি কানেকশন সংযুক্ত করে টিকন বোর্ড থেকে তার দিয়ে সংযুক্ত করে দেখব আমাদের ডিসপ্লেটি পিকচার আসে কিনা। টিভিটি অফ করে নিয়েছি। STV এবং cy50 আমাদের ঝালাই করা হয়ে গেছে। টিকন বোর্ডে যে cy50 এবং STV আছে সেখানে আমি কানেকশনটি দিয়ে দিচ্ছি। আমাদের cy50 এবং STV যে কানেকশন সেগুলো সম্পূর্ণভাবে ঝালাই দেওয়া কিন্তু হয়ে গেছে, কানেকশন দেওয়া হয়ে গেছে। আমরা এখন আমাদের স্ট্যান্ড বাই
আছে স্ট্যান্ড বাইটি অন করে দেখব টিভিতে পিকচার আসে কিনা। স্ট্যান্ড বাই অন করে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ব্লু স্ক্রিন চলে এসেছে, টিভিতে রাস্টার চলে এসেছে, নো সিগন্যাল চলে এসেছে। আমার এখানে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে সম্পূর্ণ সংযোগটি অফ হয়ে গেছে, আর ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এইভাবে কাজটি করার কারণে আমাদের কাজটি ওকে হয়ে গেছে। আর এভাবে যদি আপনারা ধৈর্য সহকারে কাজ করেন তাহলে কিন্তু প্রতিটা কাজেই সাকসেস আসবে। তবে একটু চেষ্টা করতে হবে, একটু ভাবতে হবে। আসলে চেষ্টা করলে অনেক কাজই অতি সহজে হয়ে যায়। এ ধরনের কাজ আমরা সাধারণত বন্ডিং মেশিনে পাঠাই। তো বন্ডিংয়ে না পাঠিয়েই আমার টিভিটি ওকে হয়ে গেছে। আর আমি যেহেতু ভিডিও করি, কোনো এডিট করি না, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সরাসরি দেখানোর কারণে পরবর্তী ছবিটা আমি এডিট করে এর সাথে যোগ করতে পারলাম না বা আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আমার টিভিটি আপনার যেহেতু রাস্টার এসে গেছে, ছবিও চলে আসবে। তো এই ছিল আজকের কাজ। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা এইভাবে কাজগুলো করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।